হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই নিউ অ্যানাদার ব্লগ। তো কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আপনাদের সকলে তো আমি অনেক ভালো আছি। তো যাই হোক, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দেন আমরা যাচ্ছি হচ্ছে একটা বাইক নিয়ে সম্রাটের কাছে। তো আজকের ভিডিও টপিক হচ্ছে মানে স্ট্যান্ড জগতের হচ্ছে সেরা বাইক, সেটা হচ্ছে 4B। তো 4Bটা অ্যাক্সিডেন্ট করছিল আজকে থেকে মনে হয় 5-6 দিন আগে। তো অ্যাক্সিডেন্ট করার পরে খুব বাজে হাল অবস্থা। তো এই যে আমরা ভ্যানের উপর করে নিয়ে যাচ্ছি, এই যে এক বান্ডিল টাকা নিচ্ছি ব্যাংক থেকে। তো দেখা যাক আজকে সম্রাট কত দূর কি করতে পারে গাড়ির। তো যাই হোক, তো যাইতে যাইতে হঠাৎ করে মাথায় একটা বুদ্ধি চলে আসলো যে গাড়ি যখন সারতেই যাচ্ছি, সার্ভিস দিতে যাচ্ছি, তো একটা লং ভিডিও বানাই ফেলি। দেন তারপরে হচ্ছে যে ভ্যান চালাচ্ছিল ওর কাছে দিলাম, দিয়ে টুকটাক ভিডিও করতে করতে আমরা চলে যাচ্ছি বনপাড়ার দিকে। তো আমিও আর কি টুকটাক করে ভিডিও করছিলাম। তো আজকের ভিডিওটা অনেক বেশি লং, সো এই ভিডিও আপলোড হওয়ার পরে বুঝতে পারবো যে আপনারা আমায় কতটা ভালোবাসেন। তো আমরা সম্রাট ভাইয়ের দোকানের কাছাকাছি চলে আসছি। তো এটা হচ্ছে মহিলা কলেজের সামনেই সম্রাট ভাইয়ের দোকান, বনপাড়া। ডানে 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 ঢোকা। আজকের ওয়েদারটা ভালোই ছিল, কিন্তু অনেক গরম। আর আমরা দোকানের সামনে চলে আসছি। এটা হচ্ছে অ্যাক্সিডেন্ট করছিল 4B। ভাই কি হচ্ছে? গাড়ি কি নামাজ পড়েছে? ও আচ্ছা আচ্ছা। তো গাড়ি কি আজকে ঠিক হবে? ইনশাআল্লাহ আচ্ছা, দেখা যাক সাধারণ ভাই কি করে। চেষ্টা করবো আজকের মধ্যে দেওয়ার। ইয়া বড়াইগ্রাম বাইক রাইডার লেডিস বেশি ফেলা। আচ্ছা, গাড়ির মাথা থাকে হচ্ছে গাড়ির মাথায়, তো এটা হাতে কেন? হাতে রাখছি, এই ঘুষে তুলে যাচ্ছে, তোলা যায় হেডলাইট। তো এখন তো আমরা চলে ভ্যানের আসছি দড়ি খোলা বনপাড়ায় হচ্ছে বাইকের সাথে সম্রাটের দোকানে। তো খোলার পর গাড়ি নামানো হবে। তো গাড়ি ভ্যান থেকে নামানো তারপরে হচ্ছে। এই যে এটা হচ্ছে, বাইকের এই যে মেরে যা দিছিল। যা লাগে সবকিছু কিনে সার্ভিস দেওয়া হবে। তো এখন গাড়ি নামানোর পর সার্ভিস দেওয়া হবে। দেন যা কিছু আছে তো সব দেখতে কিছু পাচ্ছেন ঠিক করা হবে। খোলা হয়ে এই যে গেছে, মাথা সব নামানোর কিছু পালা। তো সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে। আর আজকের ভিডিওর হচ্ছে টপিক হচ্ছে বাইক সার্ভিস। গাড়ি ধরে কোন দোকানে পাবো? ওই যে গাড়িকে আমি মাথা যাবো ভ্যান ওই যে পাবনা মাছ স্ট্যান্ড। হ্যাঁ, ওই গাড়ি মনে আগে নিতে ভালো হলো, আগে তো পড়ে মিটে যাবে।
তো সম্রাট ভাই আর দুই ছোট ভাই গাড়ি নামাচ্ছে। সো গাইস, ভিডিওটা এই পর্যন্তই, আর নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন। বাইক নিয়ে এসে কি কি সার্ভিস দিলাম, কি কি প্রবলেম হয়েছিল, আর কি কি লাগাইলাম, তো সম্পূর্ণ ভিডিও দেওয়া হবে নেক্সট পার্টে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ।